আজকে দেখাবো কিভাবে কম্প্রেশন প্রেসার চেক করতে হয়। তো আমরা 2 নম্বর সিলিন্ডারে প্রেসারটি চেক করলাম, দেখলাম প্রেসার আছে। দেখুন আপনারা মিটারটি দেখতে পাচ্ছেন, প্রেসার উপর উঠছে। এরপরে আমরা 3 নম্বর সিলিন্ডারটি চেক করব। দেখুন এর একটু প্রেসার নাই। এর মানে হচ্ছে আপনার হেড গ্যাসকেট পুড়ে গেছে বা আপনার ভালভ সিল নষ্ট হয়ে গেছে।